আমার কাছে একটা খবর গেছে যে বিদ্যালয়ে একটা বাচ্চা নাকি আওয়াজ শোনা যাচ্ছে, কারণ আওয়াজ শোনা গেছে। তাই আমি খবর পাওয়ার সঙ্গে সঙ্গে এখানে এসেছি। আমরা স্থানীয় কাউন্সিলর এসেছেন, আমাদের যারা বিদ্যালয়ের শুভাকাঙ্ক্ষী, মনোরঞ্জনবাবু এসেছেন, এছাড়া পুলিশ প্রশাসন সবাই এসেছেন। অথবা সমস্ত রুম খোঁজ করে দেখা গেল কোথাও কোনো কিছু নেই। আমাদের রুম সবসময় ওপেন থাকে, সমস্ত রুম ওপেন থাকে, একমাত্র আমাদের মেন গেট কলাপসিল বন্ধ থাকে। যদি কোনোদিন কোনো বাচ্চা থাকতো নিশ্চয় তার আওয়াজটা বাইরে পাওয়া যেত, কারণ সমস্ত রুম খোলা, কোনো রুম লক করা থাকে না আমাদের। এইটা সম্পূর্ণ একটা গুজব করা হয়েছে। তো কোথা থেকে গুজবটা আসছে আমি বুঝতে পারছি না, তবে এরকম হওয়া উচিত নয়। কারণ আমার বিদ্যালয় আজ পর্যন্ত কিন্তু এরকম কোনো ঘটনা ঘটেনি। আর অভিভাবক বলছি এটা কিন্তু সম্পূর্ণ একবারে মিথ্যে কথা একটা, আর কি একটা গুজব একটা উঠে পড়েছে আর কি। এই জন্য আপনারা কোনো বিভ্রান্তি হবেন না, অভিভাবক বলছি, এবং আপনারা আপনাদের ছেলেমেয়েকে নিশ্চিন্তে নির্দ্বিধায় এবং দ্বিধাহীনভাবে বিদ্যালয়ে পাঠাবেন। এখানে বিকেলবেলায় এই এলাকাবাসী আমাকে ফোন করে, বলছে এখানে একটা বাচ্চা কাঁদার আওয়াজ পাওয়া যাচ্ছে। তো আমি বললাম ঠিক আছে দেখছি, বলে আমি স্যারকে ফোন করলাম। ফোন করতে স্কুলের স্যার এলেন, এসে চাবি খুঁড়ে ওটা চারপাশে দেখা হলো, কিন্তু কোনো বাচ্চা দেখতে পাওয়া যায়নি। দিয়ে লাইটটাই জ্বালিয়ে রাখা হয়েছে। দিয়ে আমি গেছিলাম, আবার ওদেরকে বলেছিলাম যদি তোমরা দেখবে, যদি আবার কোনো আওয়াজ পাও তাহলে বলবে। তো এলাকাবাসী আবার নাকি কিছুক্ষণ আগে কান্নার আওয়াজ পাচ্ছে, বারবার বলছে ওপাশ দিয়ে কান্নার আওয়াজ পাচ্ছে, কিন্তু কোথাও কিছু দেখা যাচ্ছে না। তাও আমি পুলিশ প্রশাসনকে জানিয়েছি, ওনারা আসছেন, ওনারা এসে একটু খুঁজবেন ভালো করে। স্কুলের স্যারকেও বলেছি, সিসি ক্যামেরা আছেন, ওনারা দেখবেন, দেখে যদি থাকে তো বেরোবে, না থাকে তো ব্যাস কী করবো আর।